নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। দেখুন আজকে আমি করব দেশি মুরগি রান্না। আমাদের বাড়িতে মুরগি আছে, মুরগি কেটে তারপর আমি রান্না করব। তাহলে আপনাদের পুরো ভিডিও দেখতে থাকুন। দেখুন আমাদের কিন্তু এখানে অনেক ফুল গাছ, দেখুন তুলসী গাছ, ফুল গাছ কিন্তু এখানে পুরোটাই ভর্তি আছে। দেখুন টগর ফুলের গাছ, দেখুন বন্ধুরা এখানে আমি কিন্তু দেশি মুরগি নিয়েছি। দেখুন ছাল সহ কিন্তু আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমাদের বাড়ির মুরগি। দেখুন এটাই বাড়ির মুরগি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি দেখুন 2 রকমের পেঁয়াজ নিয়েছি। একটা আমি কুচি করে কেটে নিয়েছি, দেখুন একটা আমি 4 ফালি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পাকা লঙ্কা, দেখুন পাকা লঙ্কা নিয়েছি। যেহেতু আমাদের কাছে অনেক পাকা লঙ্কা আছে, তার জন্য ভাবলাম যে পাকা লঙ্কা দিয়ে রান্নাটা করে নেব। এটা কিন্তু আমি বেটে নেব শিলনোড়াতে। আমি এটা আদাটা কিন্তু শিলনোড়া বেটে নিয়েছি। আর এখানে আমি মানে কাঁচা কাঁচা জিরেই রোদে শুকিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি। দেখুন এখানে কিন্তু কৌটোতে আমাদের রাখাই থাকে সেরকমভাবে। দেখুন বন্ধুরা ফোড়নের জন্য নিয়েছি দেখুন গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, সাদা এলাচ, বড় এলাচ আর তেজপাতা। তাহলে বন্ধুরা আমি রান্নাটা শুরু করে দিই। আপনারা পুরোপুরি দেখতে থাকুন আমি কেমন করে রান্না করছি আজকের চিকেন। দেখুন বন্ধুরা কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে। দিয়ে দিব সর্ষের তেল। দেখুন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ আমি হালকা ভেজে নেব। দেখুন এখন দিয়ে দিব আমি এই ফোড়নের মশলা। দেখুন গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, সাদা এলাচ দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। দিয়ে দেবো এখানে আদা বাটা, আদা আমি হালকা একটু কষে নেব। দেখুন হালকা একটু ভেজে নেব আদা। দেখুন এখানে আমি লঙ্কা বেটে দিয়েছি, এই পাকা লঙ্কাগুলো বেটে নিয়েছি দিয়ে দেবো। ভালো করে আরেকটু আমি হালকা কষে নেব। আর মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো, আমি ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। ভালো করে মাখো থেকে মশলা নুন হলুদ মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখন এই পেঁয়াজটা আমি এখন দিয়ে দেবো। ভালো করে আমি আর একটু নাড়াচাড়া করে নেব, কষে নেব। দিয়ে দিলাম আমি কাঁচা জিরে গুঁড়ো। এখানে দিয়েছি আমি গরম মশলা বাটা, আমি সব একসঙ্গে দিয়ে দেবো। ভালো করে আমি কষে নেব। এইভাবে কিন্তু ভালো করে কষে নেব বন্ধুরা। কিন্তু আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখানে মশলা ধোয়ানো জল দিয়ে দেবো। আর একটু আমি এই জল দিয়ে কষে নেব। দেখুন বন্ধু, আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের জল দিয়ে দেবো। আমি একটু বেশি করে জল দিয়ে দেবো যেন সিদ্ধ হয়ে যায় মাংসটা পুরোপুরি। আমি চাপা দিয়ে দেবো। চাপা তুলে নেব। আমি কিন্তু আবার চাপা দিয়ে দেবো। চাপা তুলে নেব। দেখুন এইভাবে আমি আর একটু রান্না করে নেব। দেখুন আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর আমার এই চিকেনের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন নতুন চ্যানেলটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখন এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখনও কিন্তু আমি সবাইকে খেতে দিয়ে দেবো। দেখুন কিন্তু এখানে কিন্তু আমি সবাইকে খেতে দিয়েছি। বাবা, মেয়ে, আমার বর, তারপরে আমার ভাই এসেছে, আমার ছেলে এসেছে। আমরা আজকে বাড়ি